তো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার নতুন সুজুকি জিক্সার আছে, বাইকটা অলরেডি 360 কিলো চালায় ফেলছি। তো নতুন বাইক কেনার পরে 200-300 কিলো চালানোর পরে বাইকে কি কি কাজ করাতে হয় বা বাইকের কি কি মেনটেনেন্স করতে হয়, তো আজকের ভিডিওতে এই বিষয়ে কথা বলবো। তো আপনারা ভিডিওটা দেখতে পারেন যারা নতুন বাইক কিনবেন বা কিনছেন। তো প্রথম অবস্থায় বাইকের কি কি যত্ন নিতে হয়, কি কি কাজ করাতে হয়, কিভাবে মেনটেন করলে বাইকটা পরবর্তীতে ভালো একটা সার্ভিস দিবে, তো আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে। তো লেটস সি দ্য ভিডিও। তো ফ্রেন্ডস, আমি আমার এলাকার ভালুকা ময়মনসিংহের যে জমজম মোটরসের অথরাইজড সুজুকির সার্ভিস সেন্টার আছে সেখানে চলে আসলাম। তো আসার পর যেহেতু আমার বাইকটা 300+ কিলো চলছে, তো এখন আমার আমার না আপনাদেরও যে কোনো নতুন বাইক সর্বোচ্চ 300 কিলো চালানোর পর আপনারা বাইকের ইঞ্জিন অয়েল তথা মোবিল চেঞ্জ করে ফেলবেন। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সাথে সাথে যেসব বাইকগুলোর মধ্যে এই ইঞ্জিন অয়েল ফিল্টার আছে, তো পাশাপাশি ওই ফিল্টারটাও প্রথম অবস্থায় ইঞ্জিন অয়েলের সাথে চেঞ্জ করে ফেলবেন। তো এটা হলো আপনাদের সকলের দায়িত্ব, কারণ ব্রেকিং পিরিয়ডটা বলতে একটা কথা আছে, 2000 কিলো পর্যন্ত বাইক বিভিন্ন কিছু মেনটেন করে চালাতে হয়। তো আমি ব্রেকিং পিরিয়ড সম্পর্কে পরবর্তীতে বিস্তারিত গুছিয়ে একটা ভিডিও দিব। তো আপাতত এই ভিডিওটাই দিচ্ছি, যেহেতু আমি নতুন বাইক নিছি। আপনারাও যদি নতুন বাইক নেন তাহলে 300 কিলো চালানোর পর ইঞ্জিন অয়েলের সাথে সাথে ইঞ্জিন অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে ফেলবেন। তো আমি মোটুলের 10W40 ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছি। মোটুল বিশ্বখ্যাত ব্র্যান্ড ইঞ্জিন অয়েলের আপনারা সকলে জানেন। তো এই শোরুমেও পাইছি, আসলে অরিজিনাল ছিল, তাই এটা আর কি। তো আপনারাও নতুন বাইক কেনার পর অবশ্যই ভালো মানের একটা ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। আপনারা বিশেষ করে সুজুকি বাইক যারা চালান তারা মোটুল ইউজ করারই আমি রেকমেন্ড করি। তো আপনারা অবশ্যই প্রথম 2000 থেকে 5000 কিলো পর্যন্ত চেষ্টা করবেন মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করার, এবং দেখবেন আপনাদের মোটর সাইকেলের যে একটা বই দেয় নতুন বাইকের সাথে, তো ওইটাতে দেখবেন ইঞ্জিন অয়েলের গ্রেড লেখা। তো সাধারণত আমাদের এইসব গাড়িগুলোতে 10W30 বা 10W40 ইউজ করে থাকি আমরা। তো আমি মোটুলের 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েলটা ইউজ করলাম। তো আপনারাও চেষ্টা করবেন ভালো মানের একটা ইঞ্জিন অয়েল ইউজ করার প্রথম দিকে, পাশাপাশি আপনারা ইঞ্জিন অয়েল ফিল্টারটাও চেঞ্জ করে ফেলবেন। তো আমি আবারও বলছি, বাইক কেনার পরে প্রথম অনেক কাজ থাকে, তার মধ্যে ইঞ্জিন অয়েল চেঞ্জটা একটা বড় বিষয়। কারণ হচ্ছে বাইকের মধ্যে যে ইঞ্জিন অয়েলটা দেওয়া থাকে সেটা কেমন থাকে আমরা কেউ জানি না। তো নতুন ইঞ্জিনের মধ্যে অনেক ছোট ছোট লোহার কণা থাকে বা অনেক ময়লা থাকে, যেগুলো আপনার ইঞ্জিনের মারাত্মক ক্ষতি করে দিতে পারে। সুতরাং আপনারা প্রথমেই 2 থেকে 300 কিলো চালিয়ে সর্বোচ্চ 500 কিলো, এরপরে অবশ্যই আপনার ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলবেন। তো এই জিক্সারে ফুললি 1 লিটার ইঞ্জিন অয়েল লাগে না আর কি, এই 150 মিলি আরও বাকি থাকে ফিল্টার চেঞ্জ করলে। আর ফিল্টার চেঞ্জ না করলে 850 মিলি ইঞ্জিন অয়েল প্রয়োজন পড়ে। তো এটার পরে আরেকটা জিনিস আমি লাগিয়ে নিচ্ছি, এটা হচ্ছে এই বাইকের যে সারি গার্ডের সাথে যে লাগা পাদানি বলে এটাকে, যাদের মহিলা পিলিয়ন আছে, মা অথবা ওয়াইফ, তাদের জন্য এটা লাগাতে হয়, নয়তো তারা পা রেখে আর কি আরামসে বসতে পারে না। তো এটা শোরুম থেকে আমার কাছ থেকে নিছে 650 টাকা, এবং ইঞ্জিন অয়েলটার প্রাইস হচ্ছে 550 টাকা। তো আসলে এই পাদানিটা মোটামুটি ভালোই আছে, মজবুত শক্ত। তো আপনারাও চাইলে এরকম পাদানি লাগাতে পারবেন, এটা লাগানো খুবই সহজ, আপনার এলাকার আশেপাশে যে সুজুকি শোরুমগুলোতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও হেল্পফুল ভিডিও পেতে হলে, এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।